একজন ভারতীয় সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার এবং গল্পকার, আধুনিক বাংলা গানের সুরস্রষ্টা হিসাবে এবং সঙ্গীত জগতের প্রণেতা হিসাবে তিনি একজন স্মরণীয় বাঙালি, যার কথা বা যাকে আমরা স্মরণ করছি তিনি আমাদের সবার প্রিয় সলিলদা, সলিল চৌধুরী। তিনি 13টি ভাষায় চলচ্চিত্রের জন্য সঙ্গীত রচনা করেন, তার মধ্যে 41টি বাংলা চলচ্চিত্র, 27টি মালায়ালাম চলচ্চিত্র এবং 75টিরও বেশি হিন্দি চলচ্চিত্রে গান রচনা করেছিলেন। এছাড়াও মারাঠি, তামিল, তেলেগু, গুজরাটি আরও কত ভাষা। যদি বাদ্যযন্ত্রের কথা বলি তাহলে তিনি বাঁশি, এসরাজ, বেহালা এবং পিয়ানোতেও পারদর্শী ছিলেন। তিনি রিক্সাওয়ালা নামে একটি বাংলা গল্পও লিখেছিলেন, এটি পরবর্তী ক্ষেত্রে বাংলা চলচ্চিত্রে রূপান্তরিত করা হয়।
যা ভীষণভাবে দর্শকের মন কেড়ে নেয়। হেমন্ত কুমারের সঙ্গে তার সম্পর্ক যদি আলোচনা করি, তাহলে তার সাথে তার সম্পর্ক ছিল নিবিড়। একবার তিনি বলেছিলেন, ঈশ্বর যদি তাকে গান গাইবার সুযোগ করে দেয় তাহলে তিনি অবশ্যই হেমন্ত কুমারের কণ্ঠে গান করবেন। চলচ্চিত্রের সুরকার হিসাবে তার যে চলচ্চিত্রগুলি বেশ জনপ্রিয় হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দো বিঘা জমিন, নকরি, মুসাফির, বারাক, কাবুলিওয়ালা, চার দিওয়ারি, মেম দিদি, প্রেম পত্র, চাঁদ অর সুরজ, পুনম কি রাত ইত্যাদি ইত্যাদি। অপরিসীম তার সৃষ্টি, আজও তিনি তার সৃষ্টির মধ্যে দিয়ে চির সজীব এবং সতেজ। তিনি পরলোক গমন করেন 5ই সেপ্টেম্বর 1995 সালে, কিন্তু তার সৃষ্টির মধ্যে দিয়ে আমরা আজও তাকে পাই। আজকে তার 99তম জন্মবার্ষিকীতে রেডিও নিউ টাউনের হাত ধরে আমি অপরাজিতা তাকে জানাই অপরিসীম শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। Um
আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। তখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবণে দুকুলে ভেসে শুধু হেসে ভালোবেসে, তখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবণে দুকুলে ভেসে শুধু হেসে ভালোবেসে, যত যত নিঃসাজানো স্বপ্ন হলো সকলই নিমেষে ভগ্ন, আমি দুর্বার স্রোতে ভাসলাম তোরই অজানায় নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। ঝরা পাতা যদি আবার কখনো ডাকো সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো, যদি ডাকো যদি ডাকো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো, যদি ডাকো যদি ডাকো আমি আবার কাঁদব হাসব এই জীবন জোয়ারে ভাসব, আমি বজ্রের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম